আদার মধ্যে আগুন ধরান, এরপর দেখুন কি ঘটে। এমন একটি জিনিস তৈরি হবে যেটি দিয়ে মানুষের জীবন বাঁচানো সম্ভব। এছাড়াও এই জিনিসটি আপনাকে বাঁচাতে পারে লক্ষ লক্ষ টাকা। এটি খেলে সর্দি, কাশি, বুকে জমাট কফ, গলা ব্যথা খুব সহজে দূর হয়ে যাবে ভিতর থেকে। এই জাদুকরি আদার চকলেটটি তৈরি করতে আমাদের লাগবে আদা। এখানে কিছুটা আদা দেখুন খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। চুলার জাল হাই হিটে দিয়ে একটি স্ট্যান্ডের উপরে আদা খুব ভালোভাবে রোস্ট করে নিতে হবে। আদা একটু পর পর উল্টে দিতে হবে যাতে করে দুই সাইড পুড়ে যায়। দেখুন এখানে আমি খুব ভালোভাবে আদা রোস্ট করে নিলাম। এরপর আদার খোসা কাটার দিয়ে খুব ভালোভাবে ছিলে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ছাড়াতে পারবেন, কেননা আদার খোসা অনেকটা নরম হয়ে গিয়েছে। এরপর আদা খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর এটি খুব ভালোভাবে পেস্ট তৈরি করতে হবে, আর এর জন্য আমাদের লাগবে ব্লেন্ডার জার। দেখুন এখানে আদা খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিলাম। আপনারা চাইলে শিলপাটায়ও এই কাজটি করতে পারেন, তবে এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এখন একটি ফ্রাই প্যানে এই আদার পেস্ট ঢেলে নিচ্ছি। এরপর এর সাথে আমাদের মেশাতে হবে আখের গুড়। এখানে দেখুন 1 কাপ পরিমাণ আখের গুড় নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ হলুদ। এরপর দিতে হবে আধা টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো হিমালয় পিঙ্ক সল্ট। আপনারা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারবেন। এরপর নিতে হবে আধা টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর চুলার জাল হাই হিটে দিয়ে এটি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন এইভাবে কাঠের খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন যাতে করে নিচে না লেগে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে এটি আঠালো হয়ে যাবে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি বেকিং পেপার। বেকিং পেপারের উপরে এখানে গোল গোল শেপ করে আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপে এটি দিতে পারেন। আর এই চকলেটটি আপনারা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এই আদার চকলেট আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, বিভিন্ন ভাইরাস থেকে খুব সহজে কাটিয়ে দেয়। সবগুলি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার সুগার। পাউডার সুগার এখানে দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও ভালো লাগে। দেখুন এটি 1 থেকে 2 ঘন্টা পর শক্ত হয়ে যাবে আর এই চকলেটটি তৈরি হয়ে যাবে। এই আদার চকলেট আপনার ঘরে সবসময় বানিয়ে রেখে দিবেন। এই আদার চকলেট একটু বেশি করে বানিয়ে একটি কৌটায় উঠিয়ে রাখবেন আর এটি ফ্রিজে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। খুবই মজার ও টেস্টি এই আদার চকলেট। এটি খেলে সর্দি, কাশি, বুকে জমাট কফ বা গলা ব্যথা, ভাইরাস খুব সহজে দূর হয়ে যাবে। তাহলে আর দেরি নয়, আজই বানিয়ে নিন এই ভাইরাল আদার চকলেট। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।